हेलो व्यूअर्स अपनारा देखते पे चैने इतिमदे कैकटी भिडियो आपलोड करी आज एस कांगासला टाम्पेरेते फिनलैंड एक अटो रैली द कम्पिटिशन शेषे आज के प्राइज सेरेमनी होच्छे तो एखाने विभिन्न धरण कार प्रतियोगिता अंश नहीं अपनारा देखते पे प्रिभिया किस भिडियोते प्राइज गिविंग सेरेमनी प्राइज ग्रहण करछे प्राइज ग्रहण कर दूरे टेबिले अनेक प्राइज सजानो आछे एकेर पर एक गाड़ी जाच्छे सबाइके तारा प्राइज दिए तो कांगासला म्यूनिसिपालिटीते दुटी कार म्यूजियम आछे तो जारा जारा टाम्पेरेते थाकेन तारा अनेके एसेछेन तो अनेके एकटी कार म्यूजियम कथा जानेन एखाने आरो एकटी कार म्यूजियम आछे तो आमी केन हठात भिडियोटी करते उत्साहित बोध करलाम कार म्यूजियमटिर पाशेई अपना देखते छोटो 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 गाड़ी सजानो उद्देश्य छोटो देर के ट्राफिक साइन शेखानो आमार मन हलो कत शत बच्चर पिछले आसी बांग्लादेश फिनलैंड कत शत बच्चर एगिए गए तार एक विशाल उदाहरण सामने अपन सामने अपना देखते अनेक ट्राफिक साइन तारा तैरी करेछे छोटोदेर के ट्राफिक रूल्स एवं साइंस एंड रेगुलेशन सम्बन्धे छोटोबेला थेकेई अभिज्ञ करे तुलते एखाने छोटो थेकेई तारा मोपेड चालाय ट्राफिक रूल्स एवं साइन सम्बन्धे स्कूलेओ तारा शिक्षा पेये थाके किभाबे रास्ता रोड साइडे तारा बाइसाइकेल चालाबे एवं एजन्य फिनलैंडे आमी फिनलैंडे ड्राइविंग लाइसेंस निच्छि तो फिनलैंडे अपना जो गूगले सार्च करें वन अफ द मोस्ट डिफिकल्ट रूल्स एंड रेगुलेशन एंड स्ट्रिक्ट रूल्स एंड रेगुलेशन इन द वर्ल्ड एंड इट इज वेरी डिफिकल्ट टू गेट ड्राइविंग लाइसेंस हेयर जरा एखे नहीं शुधुमात्र प्रकृत डिफिकल्टी लेवल सम्बन्धे आज करते पारे जो कतटा डिफिकल्टी लेवल एखे ड्राइविंग लाइसेंस पावा जैक एखे अपन सामने देखते लेकर पासे अनेक एखे एक राउंड अबाउट एवं डिफरेंट काइंड्स अफ ट्राफिक साइंस एखे रही है दिस इज द ट्राइंगल साइन एंड राउंड अबाउट सामने एंड एखे पेडेस्ट्रियन साइन आछे पेडेस्ट्रियन क्या भावे क्रस करते हबे बाच्चारा एखे आसे एखे तादेर छोटो गाड़ी चालिए प्रकृत प्रैक्टिकाली ट्राफिक साइन सम्बन्धे तारा अभिज्ञता लाभ करे जेटा तारा बड़ो हुए अप्लाई करे एखाने प्राय प्रत्येकटा फैमिलीते ही एकाधिक गाड़ी आछे जेहेतु फिनलैंड पश्चिम यूरोपेर अनेक उन्नत एवं समृद्ध एकटी देश तो एरा कत जेनारेशन कतटा एगिए गेछे छोटोबेला थेके बांग्लादेशेर सड़क दुर्घटना सम्बन्धे खूबी अवगत एवं आमार अनेक परिचित मानुष एवं अनेक गुणी मानुष देशेर अनेक गुणी मानुष एवं प्रतिनियत देशे जे सड़क दुर्घटनाय प्राणहानि शिकार होच्छे हजारो मानुष मारा जाच्छे ता आमि मने करि बांग्लादेशेर पाठ्यसूचीते पाठ्य बईते छोटोबेला थेके मानुषके जदि ट्राफिक साइन रुल्स एंड रेगुलेशन सम्बन्धे शेखानो जेत আমরা পাঠ্যপুস্তকে অনেক অপ্রয়োজনীয় জিনিস শিখি এবং যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে খুবই অপ্রয়োজনীয় যেগুলো না শিখলেও চলে জীবনে প্র্যাকটিক্যালি চলতে গেলে যে কি জিনিস দরকার সেগুলো বাদ দিয়ে কিভাবে অপ্রয়োজনীয় জিনিস পাঠ্য বইতে ঢোকানো যায় বা মানুষের মাথার ভেতরে মুখস্থবিদ্যা দিয়ে মানুষের সৃষ্টিশীলতাকে কীভাবে নষ্ট করা যায় বাংলাদেশের পাঠ্যপুস্তকে অনেকটাই সেরকম আর এখন অবশ্য সৃজনশীলতায় অনেক কিছু পরিবর্তন হচ্ছে তো আপনারা ভাবতে পারেন অনেকে ভাবতে পারেন আমি অনেক নেগেটিভ কথা বলি বাট আমি এরকমই আমি একটু র লেভেলের কথা বলি যারা আমাকে চেনেন বা জানেন তো এখানে কার র্যালি কম্পিটিশনের পর আপনারা দেখতে পাচ্ছেন ছোটদের একটি কার একজন ভদ্রলোক নিয়ে যাচ্ছে এবং আরও অনেক কার এবং কার মিউজিয়ামে দোতলায় দুটি কার দেখতে পাচ্ছেন আপনারা এবং একের পর এক কার অপেক্ষা করছে প্রাইজ নেওয়ার জন্য কার কম্পিটিশনের পরে তো আমার কাছে ছোটো এরিয়াটা দেখে ভালো লাগলো এই যে ট্রায়াঙ্গেল সাইন এই যে আবারও পিডেস্ট্রিয়ান ক্রসিং তো ছোটরা খুবই প্র্যাকটিক্যালি ধারণা লাভ করছে যে কিভাবে রোড সেফটি এবং রোডে রুলস অ্যান্ড রেগুলেশন মেনটেন করে গাড়ি চালাতে হবে এবং প্র্যাকটিক্যালি তারা কতটা আর্লি স্টেজে পরিণত হয়ে যাচ্ছে রোডের ডিফিকাল্টি লেভেল বা রাস্তায় গাড়ি চালানোর পরিবেশ সম্বন্ধে তো পাশেই একটি লেক লেকের পাশে অনেক বোটস সুন্দর আবহাওয়া সামার খুবই এবং টেম্পারেচার অত্যন্ত খুবই ভালো
তো সামার এখন ফিনল্যান্ডে সবাই সামার উদযাপন করছে, সবাই মক্কি যেটা ফিনিশ সামার কটেজ লেকস ফরেস্ট এবং সামার কটেজ যেটা ফিনিশ ভাষায় বলা হয় মক্কি, সবাই প্রাকৃতিক পরিবেশে জীবনটাকে উপভোগ করছে এবং মিড সামার মাত্র শেষ হয়েছে, অনেকেই সামার কটেজ থেকে অনেকেই হলিডেতে আছে, তো সবাই প্রাকৃতিক পরিবেশে সামারটাকে উদযাপন করছে এবং অনেকে সাওনা করছে, বনের মধ্যে গ্রিলি করছে। তো আপনারা যারা ফিনল্যান্ডে আসতে চান বা আসবেন, তারা এসে আরও এই কাঙ্গাসালায় বা টাম্পেরেতে যারা আসবেন তারা অবশ্যই এই জায়গাটি দেখতে আসবেন, খুবই সুন্দর। আপনারা যদি সামারে আসেন আপনাদের খুবই ভালো লাগবে এবং বিশেষ করে এই জায়গাটা আপনারা যদি কোনো বেবি থাকে তাকে অবশ্যই নিয়ে আসবেন। এবং আমি মনে করি যারা বাংলাদেশি যাদের বেবি আছে তাদের সবারই এখানে আসা উচিত এবং নিজেদের সন্তানদেরকে ট্রাফিক সাইন রুলস অ্যান্ড রেগুলেশন সম্বন্ধে সচেতন করা উচিত। আমি ব্যক্তিগতভাবে সড়ক দুর্ঘটনা প্রতিরোধে বাংলাদেশে একটি সক্রিয় আন্দোলনে সক্রিয় ছিলাম, নিরাপদ সড়কের দাবি আমাদের সবারই। আমরা অনেকেই দেখা যাবে অনেকেই কারো না কারো পরিবারে বা কারো কারো না কারো পরিচিত জন বাংলাদেশে সড়ক দুর্ঘটনায় নির্মমভাবে হারিয়ে গেছে। আমার খুবই মনে পড়ছে আমার খুবই প্রিয় একজন ফিল্ম মেকার তারেক মাসুদ এবং প্রিয় সিনেমাটোগ্রাফার বা ক্যামেরা এক্সপার্ট কোরিওগ্রাফার মিশুক মনিরের কথা, তাদের দুইজন আমাদেরই নিজ জেলা মানিকগঞ্জে নির্মমভাবে সড়ক দুর্ঘটনার শিকার হয়ে তারা পৃথিবী থেকে চলে গেছেন। তো তাদেরকে স্মরণ করছি এবং তাদের প্রতি রেসপেক্ট জানাচ্ছি এবং আমাদের ফিউচার জেনারেশন যেন এরকম ছোট আমাদের যারা নতুন প্রজন্ম বা আগামী দিনের প্রজন্ম তারা যেন এরকম ট্রাফিক সাইন রুলস অ্যান্ড রেগুলেশন সব কিছু জেনে বাংলাদেশ একটি সেফ প্লেস হিসেবে আমরা সবাই দেখতে পারি। দেশের কথা মনে হলেই সবারই মনে এসে যায় যে দেশের ট্রাফিক অবস্থা খুবই বাজে, রুলস অ্যান্ড রেগুলেশন কেউই মানে না। আমরা সবাই জানি দেশের কী ট্রাফিকের সাইনের কী অবস্থা, রোড সেফটির কী অবস্থা। তো আসলে যদি আমরা ভবিষ্যৎ বাংলাদেশকে একটি সুন্দর পজিটিভ বা সেফ বাংলাদেশ হিসেবে আমরা রিপ্রেজেন্ট করতে চাই তাহলে সেফ ট্রাফিক রুলস অ্যান্ড রেগুলেশনের সেফ ট্রাফিকের কোনো বিকল্প নেই এবং এরকম মডেল যদি প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা থানায় যদি আমরা মডেল তৈরি করতে পারি যে একটি কীভাবে ছোটোদেরকে একটি শিশু পার্কের মাধ্যমে বা ছোটো একটা থিম পার্কের মাধ্যমে আমরা ট্রাফিক রুলস অ্যান্ড রেগুলেশন সাইন এবং সড়ক দুর্ঘটনার যে ভয়াবহতা সেটি সম্বন্ধে আমরা সচেতন করব, সচেতন হতে বলবো, তাহলে আগামী প্রজন্ম ইনশাল্লাহ একটি আইন মানবে, আইনের প্রতি শ্রদ্ধা দেখাবে এবং যারা আইন ভাঙবে তাদেরকে প্রতিরোধ করবে এবং প্রয়োজনে প্রতিহত করবে সো এবং আইন মানতে বাধ্য করবে বা সহায়তা করবে। সো এরকম যাতে একটি মডেল গড়ে ওঠে, যদি কেউ কোনো প্রতিষ্ঠা নেয় বা কেউ যদি কোনো প্রতিষ্ঠা নিতে পারেন তবে আমরা সবাই উপকৃত হব, আগামী বাংলাদেশ উপকৃত হবে। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, দেখা হবে আবারও, খোদা হাফেজ।